আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো আলু দিয়ে দেশি মুরগির ঝোল। তাহলে চলুন পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে 1 কেজি ওজনের একটা মুরগিকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন একটি প্যানে 1/4 কাপ সরিষার তেল দিয়ে দিব। এবার কিছু গরম মশলা দিয়ে দিব। এবার 2টো তেজপাতা দিয়ে দিব। এটা আমি কতক্ষণ ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব 1/2 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কিছুক্ষণ লাল করে ভেজে নিব। পেঁয়াজ যখন লাল হয়ে আসবে তখন দিব 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। এবার মশলাটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিব স্বাদমতো লবণ, দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা যেমন খেতে পছন্দ করেন তেমনই দিবেন। এবার দিব 1 চা চামচ ধনে গুঁড়া। এখন এই মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি। আমি মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি অল্প একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। সবসময় মনে রাখবেন, মশলা যত ভালো করে কষাবেন তরকারি ততটা মজা হবে। এভাবে আমি 4-5 মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এবার দিয়ে দেব আমার স্পেশাল মাংসের মশলা। মাংসের মশলাটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে কষিয়ে নিব। এভাবে আরও 2 মিনিট কষিয়ে নিব। এখন মাংসটাকে দিয়ে দিব। এখন মশলার সাথে মাংসকে ভালোভাবে মেশাতে হবে। মাংসটাকে আমি ভালো করে 8-10 মিনিট কষিয়ে নিব। এরপর মাংসটাকে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আরও 4-5 মিনিট কষিয়ে নিব। মাংসটার নিচে যাতে পোড়া না লেগে যায় এই জন্য আমি আরেকটু পানি দিয়ে আবার কষিয়ে নিব। এভাবে নেড়ে চেড়ে আমি আরও 5-7 মিনিট কষিয়ে নিব। আবার 3-4 মিনিট কষিয়ে নিব। এবার আমি আলুগুলো মাংসের ভিতর দিয়ে দিব। মাংস কষাতে কষাতে যখন মাংসের উপরে তেল ভেসে আসবে তখন বুঝতে হবে মাংসটা কষানো হয়ে গেছে। এখন মাংসটা রান্নার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা দিতে হবে যেন আলু এবং মাংসটা পানির নিচে থাকে, কারণ দেশি মুরগি সিদ্ধ হতে অনেকটা সময় লাগে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। 20 থেকে 25 মিনিটের মতো ঢেকে রান্না করব। মাঝে মাঝে এসে মাংসটা নেড়ে দিব। মাংসটা প্রায় হয়ে এসেছে। এবার দিয়ে দেবো 1 টেবিল চামচ জিরা এবং গরম মশলার গুঁড়ি। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো 2 মিনিটের জন্য। আমার মাংস রান্না হয়ে গেছে। এটাকে একটি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। এবার মাংসটাকে সার্ভ করব। আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।